হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকেও কুকিং ভিডিওই করব। তো এমনিতে তো কোনো ভিডিও করাও হচ্ছে না, সময় হচ্ছে না, আর ব্লগ ভিডিও তো করছি না, কারণ কি তোমরা তো সেভাবে ব্লগ ভিডিও দেখো না, সেই জন্য। তো আজকে আবারও চলে এলাম একটা কুকিং ভিডিও নিয়ে। আর এই দেখো, জলের বোতলটা নিয়ে চলে এসেছি। তো চলো আজকে জল খাবো আর দেখবো কটা ঢেকুর হয়। তো চলো শুরু করি ভিডিওটা। তোমরা কিন্তু দেখতে থাকো, আর সবাই কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। কেউ কিন্তু স্কিপ করে দেখবে না প্লিজ। এখন স্কিপ করে দেখলে, যেটুকু তোমরা স্কিপ করে করে দেখো, তো তাতে করে কিন্তু ওয়াচ টাইমটা আসে না। তো এই জন্যই বলছি যে প্লিজ তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর তারপর কমেন্ট করবে। যদি ভালো লাগে তো লাইক করে দিও। এটাই বললাম, এবার বাকিটা তোমাদের উপর। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তো আমিও ওয়াচ টাইমটা পাবো, এটাই। তো চলো এখন শুরু করছি। আর এখন হচ্ছে রাত্রি 12টা 5। তো সবার ডিনার করা হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু খাওয়ার পর থেকে জলটা খাইনি এখনো ভিডিওটা করার জন্য। তো সেই জন্য জলের বোতলটা নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করি। অনেক বকবক করে নিলাম, এবার শুরু করি ভিডিওটা। এবার জলটা খেতে হবে আর দেখি কটা টুকু করতে পারি। আমি জলটা খাইনি ঠিকই, কিন্তু খাবার পরে পরে যেহেতু এতক্ষণ জল খাইনি, অনেকক্ষণই হয়ে গেছে, প্রায় 5-10 মিনিট মতো হয়ে গেছে। তো ততক্ষণে অনেকগুলোই অলরেডি আমার ঢেকুর হয়ে গেছে যখন আমি ভিডিওটা স্টার্ট করিনি। তো তারপর শুরু করলাম ভিডিওটা। এখন তোমরা দেখো কি হয়। দেখো, তোমরা অনেকে স্পিড চ্যালেঞ্জ করতে বলেছো। এগুলো না আমার ঠিক করতে ভালো লাগে না। আর এই সমস্ত ভিডিওগুলো যারা করছে না, চ্যানেলের উপর অনেক এফেক্ট করছে। দেখলাম তো অনেকের ভিডিওতে এগুলো নিয়ে চ্যানেলের ওপর অনেক খারাপ কিছু আসছে, অনেকে চ্যানেল বন্ধ করে দিচ্ছে। তো সেজন্য আমি এগুলো করবো না। আর কে চায় বড় চ্যানেলটা ক্ষতি হোক? কেউ কি জেনে বুঝে, না জেনে যেটা করছি সেটা আলাদা কথা, যে সেটা করলেও ক্ষতি হবে, কিন্তু যখন জানছি যে এগুলো করলে ক্ষতি হচ্ছে তো সেটা করতে চাইছি না। সেজন্য আমি এগুলো করবো না। প্লিজ তোমরা রিকোয়েস্ট করো না, যেটা রিকোয়েস্ট তোমরা করো, যেটা পারবো আমি সেটা করবো। তো এটাই। এতটা জল খেয়ে নিয়েছি, প্রায় ভর্তি ছিল তাদের কাছে।
দেখো এতটা জল খেয়ে নিয়েছি। আর জলটা খেতে পাচ্ছি না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন আসবো আমার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক হ্যাপি থেকো। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা। আর এখন বাজে কটা? 12:15। তাহলে আজকের মতো সবাইকে টাটা, বাই আর গুড নাইট।